হ্যালো, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি একটা ককাটেলের খামার ভিজিট করার জন্য আসছি। ছোট একটা ককাটেলের খামার। এই খামারের মধ্যে আপনার 30 জোড়ার মতন ককাটেল আছে, কিন্তু খামারটা আমার এক ক্লোজ ছোট ভাইয়ের। তো ওর এখানে একটা কাজে আসছিলাম, তো চিন্তা করলাম একটা ভিডিও করে যাই। এবং সবচেয়ে ভালো লাগলো বা ভিডিও করার কারণ হচ্ছে কি, ওর এখানে 30 জোড়া যে ককাটেল আছে, প্রত্যেকটা ককাটেলের মধ্যে 3টা-4টা করে রানিং মানে বাচ্চা আছে। কিছু বড় আছে, কিছু ছোট আছে, সাথে ওর এখানে মানে আর কিছু বাজিগারও আছে। এই বাজিগারগুলো আছে, বাজিগারগুলো অবশ্য নর্মাল বাজিগার, কিন্তু মজার কথা হচ্ছে এই নর্মাল বাজিগারের হাঁড়িগুলোর মধ্যে আপনার 3টা-4টা, এমনকি একটা হাঁড়ির মধ্যে 10টা বাচ্চা পর্যন্ত আছে। তো ভিডিওটি না টেনে ভিডিওটির সাথে থাকুন। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। খুব সুন্দর সুন্দর কিছু ককাটেল পাখির বাচ্চা দেখাবো। ভিডিওটি না টেনে সাথেই থাকুন। ভিডিওটি শুরু করা যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভাই বন্ধুরা, ভিউয়ার্স, এটা হচ্ছে একটা ককাটেলের সেটআপ। এখানে আমি কিছু বাচ্চার সাউন্ড পাচ্ছি, যেহেতু আমার এই ছোট ভাই পারমিশন দিছে যে এগুলা একটু চেক করার জন্য। মাশাআল্লাহ, দেখি এখানে 4টা বাচ্চা আছে। এটাতে লুটিনো পাল দেখা যাচ্ছে এবং লুটিনো হোয়াইট ফেস আছে। 4টা বাচ্চা আছে এখানে। এটার ব্রিডিং পেয়ারটা এখানে আছে। এটা হচ্ছে মেন ব্রিডিং পেয়ারটা, এটারই 4টা বাচ্চা আছে। তারপরে আরো এখানে বাচ্চা আছে। এখানে আপনারা একটা ব্রিডিং পেয়ার দেখতে পাচ্ছি। আসলে অত হাই মিউটেশনের ককাটেল না, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে প্রত্যেকটার মধ্যে আপনার ডিম বাচ্চা করা আছে। মাশাআল্লাহ, এটার মধ্যেও তো বাচ্চা পাওয়া যাচ্ছে। এটার মধ্যেও 4টা বাচ্চা আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা। ও আসলে ককাটেলের এই খামার করে খামার, এবং মানে হয়তো হাই মিউটেশনের ককাটেল নাই, নর্মাল মিউটেশনের ককাটেল। তো এখানে ডিম আছে, এখানে আমরা 3টা ডিম দেখতে পাচ্ছি। অত হাই মিউটেশনের ককাটেল না, নর্মাল ককাটেলগুলোই করে। কিন্তু মজার কথা হচ্ছে প্রত্যেকটার মধ্যে আপনার বাচ্চা আছে, ডিম আছে। অনেকে ওর কাছ থেকে বাচ্চা কিনে নিয়ে যায়। এটার মধ্যে কি আছে দেখি। এটার মধ্যে মাশাআল্লাহ ছোট ছোট সুন্দর সুন্দর বাচ্চা। মাশাআল্লাহ, খুব সুন্দর আসছে বাচ্চাগুলো। আমরা আরো ককাটেলের বাচ্চা দেখি। এটার মধ্যেও মনে হয় আসলে এগুলো নর্মাল পেয়ার, অত হাই মিউটেশনের পাখি না, কিন্তু এইগুলোর মধ্যেও খুব সুন্দর সুন্দর বাচ্চা আছে। একটা বক্সের মধ্যে দেখি কি আছে। মাশাআল্লাহ, এটার মধ্যেও বাচ্চা আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, প্রত্যেকটা বক্সের মধ্যে 3টা-4টা করে করে বাচ্চা আছে। আরো এখানে আরো বাচ্চা টাচ্চা আছে, এইখানে আছে। এগুলোর মধ্যে মানে ডিম পারছে। হ্যাঁ, ডিম পারছে। ডিম পাড়া পাখিগুলোকে ডিস্টার্ব করছি না, তারপরও একটু দেখাই দিই। এখানে আসলে ইয়া আছে, এখানে দেখা যাক এখানে কি আছে। এখানে এই যে ডিম পারছে, খুব সুন্দর। এটা আপনার পায়ের মধ্যে একটা মিউটেশন, খুবই সুন্দর। এগুলো নর্মাল ককাটেল, এগুলো আমরা সবসময় দেখতে পারি, কিন্তু এত আসলে এত ডিম বাচ্চা করা রানিং ককাটেল আসলে খুব কম জায়গায় দেখা যায়। এর আগে আমি আপনাদের একটা নারায়ণগঞ্জে ককাটেলের কলোনি দেখিয়েছিলাম। আমাদের এক বড় ভাইয়ের ককাটেলের কলোনি ছিল। আর এটা হচ্ছে একটা খামার, ককাটেলের ব্রিডিং খামার। এখানে আপনার ককাটেল আছে অনেকগুলা। এটার মধ্যে মনে হয় ডিম বাচ্চা কি আছে, এটা একটু খুলে দেখি আমাদের কিছু আছে কিনা। মাশাআল্লাহ, এটার মধ্যেও তো 3টা বাচ্চা দেখা যাচ্ছে। খুব সুন্দর বাচ্চাগুলা, মাশাআল্লাহ, দেখছেন। এরকম আরো অনেকগুলা ককাটেল আছে, প্রত্যেকটার মধ্যে আপনার 3টা-4টা করে করে বেবি আছে। এইখানে আরেক জোড়া ককাটেল আছে, এটার মধ্যেও মনে হয় ওইটা তো গ্রে। এটার মধ্যে আর এর মধ্যে 3টা বাচ্চা প্লাস 3টা ডিম আছে। সুন্দর লাগতেছে দেখেন, 3টা বাচ্চা প্লাস ডিম। এখানে আরো ককাটেল আছে। তারপরে আমরা আরো এখানে পাল ককাটেল দেখতে পাচ্ছি। এখানে লুটিনো পাল ককাটেল আছে, খুব সুন্দর। এখানে অ্যালবিনো আছে, এখানে অ্যালবিনো ককাটেল আছে। এগুলো সব ব্রিডিং ককাটেল, এটা ককাটেলের খামার আর কি। তারপরে এখানে লাভবার্ড আছে। এটাও কি ব্রিডিং পেয়ার না? এই লাভবার্ড, এটা পিচ ফেজ লাভবার্ড। লুটিনো আছে, এটা হচ্ছে ব্রিডিং পেয়ার। আর কিছু নর্মাল বাজিগার আছে, এগুলোরও অনেকগুলো বাচ্চা আছে। এটা আমাদের একটা ছোট করে দেখাই, ওই একটু দেখানো যাবে হাড়ির মধ্যে কয়টা করে বাচ্চা আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, দেখতেছেন ভিউয়ার্স, এটা হচ্ছে হাড়ির মধ্যে এখানে 7টা বাচ্চা।
তাহলে 7টা বাচ্চা। এখানে একটা খাঁচার মধ্যে 2টা পেয়ার, এখানে 4টা পাখি। দেখেন এই 4টা পাখির মধ্যে একটার মধ্যে আমরা 7টা বাচ্চা পেলাম। এই আরেকটা, এটার মধ্যেও আপনার এই যে 4টা বাচ্চা আছে প্লাস একটা ফিমেল আছে। আর এখানে এই যে বাকি 3টা, এটা হচ্ছে একটা খাঁচার মধ্যে 2 জোড়া হাড়ির মধ্যে প্রায় এখানে 10টা 11টা বাচ্চা 2 জোড়ার মধ্যে। আর এখানে একটা হাড়ি আছে, এটার মধ্যে অনেকগুলো বাচ্চা দেখা যাচ্ছিল। এখানেও আপনার 2 পেয়ার আছে। এই 2 পেয়ারের একটা হাড়ির মধ্যে এখানে মনে সেটা তো 8-9টার কম হবে না, এখানে প্রায় 7-8টা বাচ্চা, 9টা বাচ্চা, এটার মধ্যে 9টা বাচ্চা বিয়র। খুব সুন্দর মাশাআল্লাহ এই পেয়ারটা। আর একটা পেয়ার ডিমে আছে, ওটার এখনো বাচ্চা ফুটে নাই। এরকম বাজিগারা ওনার কাছে আছে আপনার প্রায় 5-7 জোড়া। এই যে এখানে 1 জোড়া আছে, এটারও ছোট ছোট বাচ্চা। তারপরে এখানে আরো আছে, এগুলোর মধ্যে বাচ্চা আছে। হ্যাঁ, ছোট্ট একটা খামার, সুন্দর ছোট্ট একটা খামার, মেইনলি নর্মাল ককাটেলের খামার। এইখানে হাই মিউটেশনের কোনো ককাটেল নাই, নর্মাল ককাটেলের খামার। এখান থেকে প্রতি মাসে 30টা 40টা করে সে বাচ্চা বের করতে পারে এবং এগুলো পাইকাররা তাদের কাছ থেকে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন হাটে বিভিন্ন দোকানে দোকানে বিক্রি করে। এবার পাইকাররা আপনার এখান থেকে আগের থেকে বুকিং দিয়ে পাখি নিয়ে যায়, আগের থেকেই ওনার কাছে বলে রাখে যে বাচ্চা হইলে যাতে ওনাদেরকে নক করা হয়, নক করে হইলে এরা নর্মাল বাচ্চা নিয়ে যায়। তো ভাই নর্মাল বাচ্চাগুলো আপনি কিরকম দামে বিক্রি করেন? নর্মাল লুটিনো বা এই গ্রে মে এগুলা আপনি বিক্রি করেন কিরকম ভাবে? মানে এভারেজে যা বাচ্চা আছে 8টা 10টা একই সাইজের একটা বাচ্চা মিলে একবারে দিয়ে দেন আর কি, 1400-1500 টাকা পিস এরকম হিসাব করে না? খুব সুন্দর, খুব সুন্দর সেটআপ, খুব সুন্দর। আর বাজিগারের বাচ্চাগুলো কিরকম ভাবে বিক্রি করেন? বাজিগারের বাচ্চা কি মানে একবারে মানে 20টা 25টা একবারে সেটআপ একসাথে একজনকে দিয়ে দেন? এবার আজ 160-150 করে একবারে ওনার কাছ থেকে এগুলো নিয়ে যায়। খুব সুন্দর ছোট একটা খামার, খুব সুন্দর খামার, দেখে খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম আপনার সাথে একটু শেয়ার করি। সুন্দর ককাটেলের গুছানো ছোট একটা খামার। তো ভাই ওনার ককাটেলের খামারটা যদি কেউ ভিজিট করতে চান তাহলে ওর সাথে যোগাযোগ করতে পারেন। ওর বাসা হচ্ছে মোহাম্মদপুর 3 রাস্তার মোড়, না 3 রাস্তার মোড়। ওনার নাম্বারটা দিয়ে দিই, একটু নাম্বারটা বললে দেন আপনি। 0168 0299 088। নাম হচ্ছে সুমন। ওর সাথে আপনারা যোগাযোগ করে এই পাখি লাগলে বা আমার ভিজিট করতে চাইলে ভিজিট করে যেতে পারেন। ভিডিওটা এখানে শেষ করছি ভিউয়ার্স, ইনশাআল্লাহ আবার নতুন কোনো একটা ভিডিওতে দেখা হবে। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, একটা শেয়ার একটা লাইক করে আমাকে নতুন কোনো ভিডিও করার জন্য উৎসাহ করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ফি আমানিল্লাহ।